প্রমিত আজ আবার পাহাড়ে। না, কোনো আনন্দের রামধনু আঁকতে নয়, বরং দুঃখের রগমশাল জ্বালাতে। ফেলে আসা স্মৃতিকে একটু জল দিতে চেয়েছিল জীবনের ফ্রেমটা বাঁধিয়ে রাখতে। হঠাৎ দেখল ফ্রেমে একা, কখন সরে গেছে সঙ্গী ছায়াটা। আজ মেঘের সাথে সহবাস তার, কথা রাখার কথা ছিল, বলেছিল ঘরে ফিরে এক হলুদ পাখি। বহু বছরের এক ঘেয়ে প্রতীক্ষা শেষে দেখা হবে কোনো পাহাড়ি পথের বাঁকে আচম্বিতে। না না, বলে কয়ে দেখা করার কোনো প্রশ্নই ওঠে না। সে দেখার ঝড় সামলানো আমার সাধ্য নয়। প্রতিটা মুহূর্ত হাজার বছরের প্রতীক্ষা, সেই আবেগ মিলনের দহন সাগরে মন্থন হতে হতে দুমড়ে মুচড়ে দলা পাকানো উচ্ছিষ্ট হতে কি চায় বলো? তার চেয়ে বরং এই ভালো। দেখা হোক কোনো পাহাড়ি ঝর্ণার আঁচলে, বৃষ্টি ধোয়া গাছের পাতায় শ্রাবণের ভোরে, আজ রাঙুক হৃদয় মেঘের সমর্থনে। পলকে দেখা রুদ্ধশ্বাস আবহে, সময় থমকে যাক, শুধু তুমি আর আমি, আর আমাদের হারানো বছরগুলো ফিরে ফিরে আসে পাহাড়ের গায়ে, সাজানো বাগান সাজানো স্বপ্ন হঠাৎ উধাও। দেখা হোক কোনো দূর স্টেশনে পাশাপাশি দাঁড়ানো ট্রেনের দুই জানলাতে, ব্যস্ত জীবনের চালচিত্র ফেলে হঠাৎ চোখে চোখ, দু চোখের পাতায় পিপাসিত রাধার বিরহ মিশিয়ে চিলতে হাসির ঝলক খেলে এক পলকে, বন্য কথার সারি ছুটে আসে ট্রেনের হুইসেলে, কত বছরের জমানো শোক বাষ্পীভূত হতে চায় অন্তরের তাপে, ছুটে চলে ক্রমশ গতিমান ট্রেনের জানলার রড ধরে অস্ফুটে জনতার কোলাহলে। পাহাড়গুলো এখনো ঘুমিয়ে আছে রাত্রির চন্দন মেঘে, বৃষ্টি ভেজা পাহাড়ের পাকদণ্ডী বেয়ে চা বাগানের জঠর ঘেঁষে, এমন মন ভোলানো সকাল প্রমিতের বুকে জ্বালা ধরায়, অতৃপ্ত আত্মার মতো ফিরে আসে পাহাড়ের কোলে, অসাধারণ মুগ্ধতায় বারবার ছুটে আসে আদিম সভ্যতার পাতায় কিছু পুরনো বন্ধুর গন্ধ। দেখা হোক বন ফুলে ঘেরা আছে না রাস্তার মোড়ে, পাখির ডানায় খোঁজে নিরন্তর নিজের হারানো ঘর,
পুরনো রাস্তায় পুরনো স্মৃতি খুঁজতে গিয়ে সে খুঁজে পায় এক চিলতে হাসি, হারিয়ে ছিল যে গভীর খাঁদে তার মায়ের সাথে। প্রিয়জনের হাতে ধরা সবার সুন্দর হাত, আমার পাশের ফাঁকা জায়গাটা না হয় শূন্য থাক। কথাগুলো আবোল তাবোল হাসিটা